আবারও আপনাদের কাছে একজি গোট ফার্ম থেকে নতুন ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো দর্শকবৃন্দ, আপনারা যারা গোট ফার্মিং করছেন বা করবেন মনে করেছেন, তো সকল দর্শকবৃন্দুদের এটাই জানানো হচ্ছে যে আপনারা যদি প্রতিদিনকার জন্য ছাগলগুলো গোট ফার্মিং বা যারা 5টা 10টা বাড়িতে পোষে বা যারা গোট ফার্মিং করেছে, যদি আপনারা প্রতিদিন যদি ছাগলগুলো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বিকাল টাইমে গ্রেজিং করান, তো সেক্ষেত্রে পরিবেশের যেসবগুলো ঘাস, সেসব ঘাসগুলো খেয়ে ছাগলগুলো অনবরত ভালো থাকে। এছাড়াও কি হয়, ছাগলগুলো ফুর্তিবাজ থাকে। এক্সারসাইজ করলে প্রতিটা ছাগল দেখুন দর্শকবিন্দু কীভাবে ওরা কত আনন্দের সাথে, কত তৃপ্তির সাথে খাবারগুলো খাচ্ছে। দেখে নিন, সব এক একটা ছাগল দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে আর কীভাবে ওরা পেট লোড করছে। দেখে নিন দর্শকবৃন্দ, প্রতিটা ছাগল দেখে নিন যে হ্যাঁ, ছাগল যতই আপনারা এক জায়গায় বদ্ধভাবে পোষেন, যদি আপনারা একটু খোলামেলাভাবে একটু হাওয়া খাওয়াতে পারেন প্রতিদিনকার জন্য 1 ঘন্টা 1.5 ঘন্টা, যদি একটু ঘোরাতে পারেন ছাগলগুলো, যে কোনো পথের কোল বা ঝোড়ঝাড় যে কোনো জায়গায় লাগিয়ে দিন, এতে কী হয়, ছাগলের স্বাস্থ্যও ভালো থাকে, ছাগলগুলো হেলদিও হয়। দেখে নিন প্রতিটা ছাগল কত সুন্দর গ্লেজি ভাব আর কি সুন্দর খাচ্ছে। দেখে নিন দর্শকবৃন্দ, দেখেন কত আনন্দের সাথে খাচ্ছে। তো আপনারা যদি পারেন সকলেই ছাগলগুলোকে 1 ঘন্টা 1.5 ঘন্টা গ্রেজিং করান গরমের টাইম, তো তাতে ছাগলের স্বাস্থ্যও ভালো থাকবে। সকল গোট ফার্মিং বন্ধুবান্ধব এটাই বার্তা দিচ্ছি যে সবাই 1 ঘন্টা 2 ঘন্টা করে প্রতিদিনকার নিয়মিত গ্রেজিং করান গরমের টাইমে, ছাগলগুলো সুস্থ থাকবে। নমস্কার, আবারও আপনাদের কাছে নতুন নেক্সট ভিডিওতে নতুন ধরনের ভিডিও নিয়ে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই অবধি। নমস্কার।